অনেক দিন আগের কথা। এক জঙ্গলে এক ধূর্ত শিয়াল থাকতো। শিয়াল বাঘকে অনেকবার বোকা বানিয়ে বেঁচে গিয়েছিল। আজ আবার বাঘ ও শিয়াল সামনাসামনি পড়ে গেল। বাঘ শিয়ালকে বলল, শিয়াল, তুমি তো আমাকে অনেকবার বোকা বানিয়ে বেঁচে গিয়েছিলে। আজকে তো আমার মুখের সামনে এসে পড়েছ। আজ তো তোমাকে আমি খাবই। আজ তুমি আমার কাছ থেকে কোনো চালাকি দিয়ে বাঁচতে পারবে না। বাঘ মামা, আমি তোমাকে বোকা বানিয়েছি নিজেকে বাঁচানোর জন্য, আর এখন তো তোমার সামনেই পড়ে গেছি। তুমি আমাকে ইচ্ছে করলেই খেতে পারো। তবে তুমি কি একটা কথা জানো? এই বনের সবাই আমাকে আমার বুদ্ধির জন্য রাজা মানে। আর যদি তুমি বনের রাজাকে খেয়ে নাও, তাহলে বনের সব প্রাণী তোমাকে বন থেকে বের করে দিবে। আবার রাজাকে মারার অপরাধে তোমাকে মরতেও হতে পারে। আমি থাকতে তোমাকে বনের রাজা বানিয়ে দিয়েছে। বিশ্বাস না হলে আমার সাথে চলো, আমি তোমাকে বন ঘুরিয়ে দেখাচ্ছি যে বনের সবাই আমাকে কি রকম ভয় আর সম্মান করে। বাঘ মামা, তুমি দেখলে তো বুঝতে পারবে। আর আমাকে কেউ যদি ভয় না পায়, তাহলে তুমি আমাকে খেয়ে নিও। এখন যদি আমাকে খাও, তাহলে ভেবে দেখো তোমার সাথে কি হতে পারে। শিয়াল, তুমি খুব চালাক। আমি তোমাকে বিশ্বাস করে ছেড়ে দিব। এটা হবে না। আমি দেখতে চাই কে কে তোমাকে রাজা মানে। বাঘ আর শিয়াল জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে লাগলো। জঙ্গলের সব প্রাণী বাঘের ভয়ে এদিক ওদিক দৌড়াতে লাগলো। চালাক শিয়াল বলল, দেখেছ বাঘ মামা, এই বনের জন্তুরা আমাকে কেমন মান্য ও ভয় করে। হাতি পর্যন্ত আমাকে হাঁটার জন্য জায়গা করে দেয়। আর তুমি তো জানো হাতির কি রকম শক্তি। বাঘ মনে মনে চিন্তা করলো, শিয়ালকে তো বনের সকল প্রাণী অনেক ভয় পায়। তাহলে শিয়াল সত্যি এই বনের রাজা হয়ে গিয়েছে। আজ আমি শিয়ালকে কিছু বুঝিয়ে ভালোই ভালোই কেটে পড়ি। বাঘনে, আমি জানি তুমি এই বনের রাজা। আমি তোমাকে পরীক্ষা করে দেখলাম তোমার রাজার মতো সাহস আছে কিনা। বাঘ শিয়ালকে রেখে ভয়ে ভয়ে কেটে পড়ল। শিয়াল বাঘকে তার চালাকি দিয়ে আবারও বোকা বানালো। আসলে বনের সব প্রাণী বাঘের ভয়ে পালাচ্ছিল। বোকা বাঘ এটা বুঝতেও পারল না। আপনি যদি আমার চ্যানেলের পরবর্তী ভিডিও দেখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। আমরা নিয়মিত নৈতিক গল্পের কার্টুন ভিডিও চ্যানেলটিতে আপলোড করে থাকি। আপনাদের একটি লাইক, সাবস্ক্রাইব আমাদের কাজের উৎসাহকে অনেক বাড়িয়ে দেয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ।